Hello guys, আজ আপনারা iPhone 7 স্ক্রিন রিপ্লেসমেন্ট দেখাইমু সরি iPhone 6 স্ক্রিন রিপ্লেসমেন্ট দেখাইমু উঠলে iPhone 6 স্ক্রিন হলো গেল ভাঙা তো আপনারা দেখানি লাগি কিছু ইকুইপমেন্ট আপনারা লাগবে যেমন ওলা স্ক্রুড্রাইভার আছে সাইড ওলা স্ক্রুড্রাইভার ওলা একটা সয়েল স্ক্রুড্রাইভার ওটা একটা প্লেট এটা আছে প্লাস্টিকের প্লেট এটা আছে টুইজার এটা লাগবে ওগুলো হলে আপনার ম্যাটেরিয়ালস আর এটি আমরা প্রফেশনাল যারা কি নর্মাল সব পয়েন্টে করার লাগি আমরা আগে মেশিন দিয়ে করি তো আপনার মেশিন দিয়ে দেখাই কারণ মেশিন দিয়ে আপনার ফাইতে নাই ওটা দিয়ে করা যায় অথবা শেখের গরু আছে ওটা ওটা দিয়ে করতে হবে সো ও দোকা আপনারা পয়লা কাম করতে হইবা ওকে আমরা দুই স্ক্রু আমি খুলে নিয়েছিলাম আগে ইজি লাইভ ভিডিওর শর্ট ফর বলাই দুইটা স্ক্রু খোলা আছে সো এগুলা দিয়ে খুলতা বাদাই লগে আপনার কাম লগে ওবলেটর ওলা তো তোমার উপরে দিয়ে তুলিয়া ধরবা আর ওলা প্লেট লাগাইবা লক করবার লাগে জুড়ে চাপ দিবা না আস্তে করি ও দোকা ও দোকা খুলে গেছে লক খুলে গেছে স্ক্রু সো এটা স্ক্রু থাকে দেখবা বেশি প্রেশার নেবে না যত খাম করো আমরা এক্সপার্ট এমনি আছে এমনি এলাকি আমরা লিয়ে অসুবিধা নাই আপনারা যেটা নয়া করে আস্তে আস্তে করবা তো ভেরি ইজি আপনারা নিজে করে রিপ্লেসমেন্ট করতে পারবা কোনো যদি আপনারা কোনটা জানতে চান আমাদের কোয়েকশন করতে পারবা আমি আপনারা হেল্প করবো আর অবভিয়াসলি আপনারা ফিডব্যাক আমি চাইলাম ভিডিও কিলা হওয়ার না হওয়ার কোয়ালিটি কিলা হওয়ার ভিডিওর আপনারা কইবা মধু খামিলে যখন লক খুলতা সিক্সশো টাকা সাইডটা লক দুটা সাইডটা লক এটা খাম বাদে আইব এটা আমি হরে রাখি দিলাম ওলা ম্যাট আছে এগুলা ম্যাটেরিয়াল আপনার ম্যাগনেট থাকে স্ক্রু করতে না করি আপনারা গরু যদি না থাকে আপনারা ওলা কুটা কুটা করে লিবা 1 2 3 4 ওলা করিয়া আপনারা 15 পর্যন্ত লিখে লিবা ওই কিলা মনে লগা 1 চুইবা পয়লা স্ক্রু 2 নম্বর 2 নম্বর 3 নম্বর 3 নম্বর বাদে রিপেয়ার করবে আকারে ইন চুনে স্টার্ট করিয়া আপনারা আমার লিগে আমার এলসিডি স্ক্রিন খোলা লাগে সাইড হোল্ডার স্ক্রুড্রাইভার দিতাম সরি ও তিনটা ছয়টা স্ক্রু খুলিলা আলাদা তুইলা বাদলে আপনার ও দোকা ক্যামেরা এটা লিগে স্পিকার এন্ড ক্যামেরা স্পিকার খুলিলা খোলার বাদে আপনারা ইজি মানে সেটটা রেডি করে দিয়েছি আর হোম বাটন মেক শিওর খুলবা আর হোম বাটন লাগে আপনার পুরানটা ওখানে লাগাইতে বা রিপ্লেসমেন্ট করিয়া ওকে লক থাকে একটা লক খুলতেই বা লক খুলে গেছে বা ধাক্কা দিবা খুলে দিব আপনার এলসিডি হোম বাটন প্রেশার দিবা না প্রেশার দিলে নষ্ট হয়ে যাব হিট দিয়া খোলা যায় আমরা হিট দিয়ে খুললাম না আপনারা কীভাবে লাগে হাত দিয়ে আমি আলাদা হয়ে গেল হোম বাটন আপনার হোম বাটনের লগে হোম বাটনের স্ক্রু এটার কাম শেষ মাদার বোর্ডও খামাইব বা সাইডে দেবা গুলো টুলো লাগাইলে যদি তাকে ক্লিন করবা আমি জাস্ট এটা আগে চেক করা আছে গুলো নাই এলসিডি নয়া এলসিডি আগরটা দেখো নয়া এলসিডি আমি এটা চেঞ্জ করবো লাগে খুলিলাম আমি আলাদা থইবা মেক শিওর হোম বাটনের বিরত লক খুলে গেছে আবার লক লাগাইবা ওটা লকের লগে টিপ মারিয়া লক লাগাইবা দেখতে লক আছে
সো এটার কাম শেষ হোম বাটনও খাবার লাগাইবা হোম বাটন দৌড়িত না করি লক করা লাগে হোম বাটন দিয়ে ওকে ভেরি ইজি রিপ্লেসমেন্ট আপনারা ওয়ারি করবা না হেডিক করবা না রিপ্লেসমেন্টও লাগে জাস্ট 3 স্ক্রু লাগাইবা হোম বাটন ফিটিং সেম লাগে হোম বাটনের কাম যদি আপনারা হোম বাটন রিপ্লেসমেন্ট করার লাগে সেম আরও প্রোগ্রাম আইব আপনারা আস্তে আস্তে আমি আপনারা ট্রাই করবো যে কিছু কিছু জিনিস শিখাইবার লাগে আমি ওয়েবসাইটের স্ক্রু ফাইন করলাম না রিজন হইল গিয়ে আমি আগর সেটর আমি এক সেট রেডি করে রাখছিলাম ভিডিও লাম্পই যায় করি শর্ট হইতে করি ওদের 1 2 3টা স্ক্রু ওবাই দিয়ে 3টা স্ক্রু গই লাগে আপনার ক্যামেরা আউটা লাগাইবা ক্যামেরা লাগাইবা না মানে ইজি দ্যাটস রেডি সেট না লাগাই দিতা ওকে আপনারা এলসিডি লাগানো লাগি জুড়েটি আমার বানা লক ভাঙি দিব আস্তে আস্তে লক লাগাইবা লক লাগিয়ে গেছে লকরে তরিয়া রাখার লাগে প্লেট আছে ওদের কালো প্লেট আছে ওকে প্লেটটা জায়গা মতো বইবা স্ক্রু ফাঁসা কতটা মন লাগানি লাগবো খালি Okay. Okay. That's set ready. লাগাইবার আগে চেক করবা স্ক্রিনে কাম করে 10 মিনিট সাইন আইছে কাম করে আপনারা দেখতে পারা সাইন লক লাগাইবা ঠিক মতো লক ও ধোকা যদি প্রেসার দিবা না প্রেসার দিলে ভাঙি দিব যাচ্ছে হ্যাঁ লক লাগ গেছে দুই স্ক্রু ড্রাইভার লাগাই দিবা সোয়লা স্ক্রু ড্রাইভার দিয়ে আপনারা লাগাই দিবা একবারে সিম্পল আপনার আমার আরও ভিডিও আছে যেগুলো আছে আইফোন 5 সিট আছে আইফোন 7 আছে সেম অকলটিন তোরও সেম কন্ডিশনের কাম বাস আপনার ফোন রেডি হয়ে গেছে ওকা আগর ফোনের স্ক্রিন আর নয়া স্ক্রিন that's ready to go thank you for watching আমার ভিডিও দেখার লাগে যারা ভালো লাগছে সাবস্ক্রাইব করবা আর শেয়ার করবা অবশ্যই লাইক করবা কমেন্টস করবা আপনারা কমেন্টস করলে আমরা অনুপ্রাণিত হইব আরও ভিডিও বানাই লাগে ভুল ত্রুটি হইলে আপনারা দৌড়াইয়া দিবা ওগুলা সংশোধন করবো কিলা সুন্দর হইব ভিডিও আপনারা পরামর্শ দিবা আর কোন ধরনের হেল্প যদি লাগে আমার কোম্পানির নাম হলো নেহার টেলিকম 167 উটন রোড বার্মিংহাম আস্টন আমার মোবাইল নাম্বার হলো 07535924169 আপনারা ওই নম্বরে যোগাযোগ করুন যান কোনো ধরনের হেল্প লাগলে আপনার কোয়েকশন থাকলে কোয়েকশন করতে পারবা আমি আনসার দেওয়ার চেষ্টা করবো আর যদিও আপনারা ফোন ধরতাম পারি না দেন আপনারা টেক্সট দিয়ে রাখবা আপনারা বাদে আবার পেক করবো ভালো থাকুকা আমার ভিডিও আরও সাথে থাকুকা আরও ভিডিও বানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ